বন্ধুরা সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে বিষয় হলো যে মিষ্টি খেলে কি তোতলামি বাড়ে না কমে? কারণ মিষ্টি হলো আমরা যখন খেয়ে থাকি আমাদের কিন্তু তোতলামি বেড়ে যায়, কথা কিন্তু আটকে যায় বেশি। এটা লক্ষ্য করে দেখবেন একটু। কারণ মিষ্টি খাওয়ার ফলে আমাদের যে ভোকাল কর্ড আছে, কথা বলার যে যন্ত্রগুলি আছে, আমাদের কিন্তু সঠিকভাবে কাজ করে না। কারণ মিষ্টি বেশি খেলে বিভিন্ন সমস্যা হয়ে থাকে। কারণ মিষ্টি খাওয়ার ফলে আমাদের যে কথা বলার যে ধরন, এটা একটু চিকন হয়ে যায়। আমাদের কণ্ঠনালীটাই অনেকটা চিকন হয়ে যায়, যার ফলে বেশি কিন্তু আটকে যায়। কারণ মিষ্টি খাওয়া বাদ দিন আজকে থেকেই। কারণ আমার তো মিষ্টি খেলে বেশি এই সমস্যা হয়ে থাকে, তাই আমি বেশিরভাগই মিষ্টি খাওয়া বাদ দিয়েছি। এবং মিষ্টি খাওয়ার ফলে আমাদের ভিতরে একটা আত্মবিশ্বাসহীনতা বোধ হয় এবং একটা হীনমন্যতা বোধ হয়। যখন কথা বলতে গিয়ে যখন আমরা আটকে যাই, তখন কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। আমরা কথা যখন বলি সঠিকভাবে, যখন মানুষকে বোঝাতে যখন অক্ষম হয়ে যায়, তখন কিন্তু আমাদের এই সমস্যাটা বেশি ফেস করি এবং আমরা ডিপ্রেশনে পড়ে যাই। তো মিষ্টি খাওয়া কখনোই যাবে না। মিষ্টি খেলে কিন্তু তোতলামি বেড়ে যায়, এটা অবশ্যই লক্ষ্য করে দেখবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো আজকে ভিডিওটি এটুকুই। তো ভালো লাগলে জানাবেন। আমি এই চ্যানেলে তোতলামি বিষয়ক ভিডিও দিয়ে থাকি, কারণ আমার এই তোতলামি ছিল এবং সেই জায়গা থেকে আমি মানুষকে আমার জীবনের যে এক্সপিরিয়েন্স সেগুলো একটু বলতে চাই। তো এটাই আর কি। তো আজকে এখানে শেষ করেছি। ধন্যবাদ সবাইকে।